পাবনার ইছামতি নদীর নাব্যতা ফিরিয়ে আনতে চলছে শত কোটি টাকার প্রকল্প। তবে খনন কাজের মাটি বিক্রিকে ঘিরেই উঠেছে নানা অনিয়মের অভিযোগ। নির্ধারিত নিয়ম ভেঙে গভীরভাবে মাটি কেটে নেয়ার হুমকির মুখে পড়েছে নদীর তীর। বাড়ছে নদী ভাঙ্গন ও জলাবদ্ধতার আশঙ্কা। অভিযোগ তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পাবনা প্রতিনিধি রাজিউর রহমান রুমির তথ্য ভিডিওতে আরও জানাচ্ছেন মোনার হোসেন। পাবনার ইছামতি নদীর হারানো নাব্যতা ফিরিয়ে আনতে ১১০ কিলোমিটার জুড়ে চলছে মেগা খনন কাজ। প্রায় ১,৫৫৪ কোটি টাকার এই প্রকল্পের আওতায় উত্তোলিত মাটি নির্ধারিত শর্তে বিক্রির অনুমতি রয়েছে। তবে সেই শর্ত উপেক্ষা করে কিছু মাটি ব্যবসায়ী নদীর পাড়ে রাখা মাটির বদলে গভীরভাবে মাটি কেটে নিচ্ছেন। সরকারি যে নিয়ম সেই নিয়ম ছাড়া ওরা ৩ ফিট নিচে করে কাটতেছে। তো এইভাবে কাটলে তো আমার ফসলে যাবে গাং, তাহলে সান গাং আগে গেলে সান আমরা তো ফসল তো মার পারবো, একটা বৃষ্টি হলে পরে ফসল ডুবে যাবে। আমার পাট কাটতেছে, আমি দৌড়ায় এসে দেখি যে অলরেডি আমার পাট সব কাটিয়ে ফেলেছে। সেখানে আপনি বাস্তবে যা দেখতে পাচ্ছেন, আবাদ করে খাওয়ার মতন কোনো ব্যবস্থা নাই। অতএব সামান্য পানি হলেই আমার জমিতে পানি উঠে আসবে। এটা আমার নিজের জমি কাটেছে, এখানে বহু কাটিয়ে যাচ্ছে, আরও পাশে বরাবর বহুত জমি কাটিয়ে লেগেছে। এরা ঠেকানো কঠিন। নির্ধারিত সীমার বাইরে মাটি কাটায় দুর্বল হয়ে পড়ছে নদীর তীর। কোথাও কোথাও পাশের ফসলি জমির মাটিও কেটে নেওয়া হচ্ছে। এতে নদী ভাঙন ও জলবদ্ধতার ঝুঁকি বাড়ার পাশাপাশি ক্ষতির মুখে পড়ছে আশেপাশের কৃষি জমি ও বসতবাড়ি। এইভাবে মাটি কাটিয়ে নিলে আমরা কোথায় দানা দেবো আগুর ঘরে, আর কোথায় পিঁচ লাগাবো, কেমন করে চলবো, এটাই আমার প্রত্যাশা। এভাবে কাটলে তো আমাদের জমি নষ্ট হয়ে যাবে, পানি ঢুকবে। এখনই তো পানি প্রায় ঢুকতেছে জমিতে। এসব অভিযোগের বিষয়ে কথা বলতে রাজি হননি অভিযুক্ত মাটি ব্যবসায়ীরা। তবে পানি উন্নয়ন বোর্ড জানায় তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। আমরা যখন মাটিটা বুঝাই দিই তখন তাদেরকে একটা ডিজাইন লেভেল মেনটেন করে মাটিটা বুঝাই দিই আর কি। এখন কোনো জায়গায় এরকম যদি হয়ে থাকে তাহলে সেটা আমরা সরজমিনে ভিজিট করে সে মোতাবেক আমরা ঠিকাদারের কাছ থেকে ব্যবস্থা নেব আর কি। প্রায় ১,৫৫৪ কোটি টাকা ব্যয়ে ২০২৪ সালের জুলাই শুরু হয় ইছামতি নদী পুনরুদ্ধারের প্রকল্প। মনোয়ার হোসাইন, ২১ টেলিভিশন।